হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Monbilashi রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা খুবই অল্প সময়ে আর হাতের কাছের উপকরণ দিয়ে মাটন কিংবা খাসির মাংসের বিরিয়ানি চাচ্ছেন, আজকের রেসিপি কিন্তু তাদের জন্য। আজকের রেসিপিতে আমি বানিয়ে দেখাবো কিভাবে খুবই সুন্দরভাবে অনেক সুস্বাদুভাবে এই খাসির মাংসের বিরিয়ানিটা রান্না করা যায়। বিরিয়ানি পছন্দ করে এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তাই বিরিয়ানি প্রেমীদের জন্য আমি আবারও নিয়ে এসেছি মাটন বিরিয়ানি। আমার আজকের রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকুন। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার আজকের রেসিপিতে যা যা লাগছে। এজন্য আমি নিয়ে নিয়েছি 3টে তেজপাতা, কয়েকটি চিনাবাদাম, কাঠি বাদাম, কাঠবাদাম, এলাচ, দারচিনি, জয়ত্রী, লবঙ্গ, সাদা গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো এবং জয়ফল। সাথে নিয়ে নিচ্ছি টমেটো সস, কাঁচামরিচ এবং আদা রসুন পেস্ট। এবার আমি আলাদা একটি মিক্সিং বোলে এখানে 1.5 কেজি পরিমাণ মাটন বা খাসির মাংস নিয়ে নিয়েছি। এবং এগুলোকে রেগুলার সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। কেউ চাইলে আরো বড় করে পিস করে নিতে পারে। সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1/2 চামচের মতো চিনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম পেস্ট, এবং কিছুটা জাস্ট এ পিঞ্চ সাদা গোলমরিচের গুঁড়ো, জাস্ট এ পিঞ্চ কালো গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ টমেটো সস এবং 3 টেবিল চামচের মতো টক দই। দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। এবার আমি ম্যারিনেটের জন্য এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর মিক্স করার সময় হাত দিয়ে কাজটা করতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি মাংসের গায়ে মশলাগুলো লেগে যাবে, আর এতে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, আর ম্যারিনেট করাটাও খুবই সুন্দর হবে। তো এর জন্য আমি খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মাটনগুলোকে মিক্স করে নিচ্ছি। এভাবে মাংসগুলো মিক্স করা হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টা ম্যারিনেটের জন্য রেস্টে রেখে দেবো। এখন আমি অন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ পোলাও চাল। এখানে যে যা পছন্দ অনুযায়ী চালটাকে নিয়ে নিতে পারে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি চালটাকে ভিজিয়ে নিচ্ছি প্রথম। তারপর চালটাকে খুব ভালোভাবে কষলে ময়লা পানিটা ফেলে চালটাকে তুলে নিতে হবে। চালটাকে তুলে নিয়ে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। আর দ্রুত সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি ম্যারিনেট করা মাংসগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 3টে দারুচিনি, 2টো তেজপাতা এবং 3টে এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার আমি সবগুলো উপকরণকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে সাথে দিয়ে দিচ্ছি কয়েক পিস আলু এবং আবারও কিছুটা বাদাম পেস্ট। এই আলুটা কিন্তু বিরিয়ানি খেতে বেশ মজা লাগে। তারপর এগুলোকে আবার আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে আমি 5-7 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। ততক্ষণে কিন্তু আমার সিটিটা চলে আসবে, যখন সিটিটা চলে আসবে এটাকে আমি উঠিয়ে নেব। আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। যখন আপনি বিরিয়ানির মশলাটা এড করবেন এতে কিন্তু আরো সুন্দর একটা ফ্লেভার আসবে এবং কালারটা খুবই সুন্দর হবে। তো বিরিয়ানির মশলাটাকে দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি এবং আবারও এটাকে জাল করে নিচ্ছি। এবং কিছুক্ষণ পর আমি এখানে পানি ঝরিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে আবার নেড়ে ছেড়ে ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে 1 কেজি পরিমাণ চালের জন্য আমি 1.5 কেজি পরিমাণ পানি দেব এবং এর থেকে কিছুটা পানি কম দেব, কারণ এখানে আমি 1 গ্লাস দুধ অ্যাড করব। তো চালটাকে পানির সাথে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ দুধ।
এই দুধটা কিন্তু বিরিয়ানিটাকে আরো বেশি টেস্ট বাড়িয়ে দেবে আর খেতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 থেকে 20 মিনিট হাই হিটে জাল করে নেব। তো ততক্ষণে কিন্তু এই পানিটা ফুটতে শুরু করবে। এরপর যখনই পানি শুকিয়ে যাবে আবারও বিরিয়ানিটাকে নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। আবার চুলার আঁচটাকে একদম লোতে নিয়ে এসেছি। আবার নেড়ে ছেড়ে আমি এটাকে দমে রেখে দিচ্ছি। তো এটাকে দমে রাখার কিছুক্ষণ পরে কিন্তু বিরিয়ানিটা একদমই পুরোপুরি হয়ে যাবে। তখন এর উপর আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে বিরিয়ানিটাকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। তো দেখতে পাচ্ছ আমার বিরিয়ানিটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তো এখন আমি এটার উপর কিছুটা বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। বেরেস্তাটা দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তবে বেরেস্তাটা দিয়ে এটাকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা একদম রেডি, কতটা পারফেক্ট হয়েছে। আমার সুন্দর সুন্দর রেসিপি যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে হবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমার সুন্দর সুন্দর রেসিপি জেনে নিতে পারো। আর তোমরা বাসায় ট্রাই করে জানিয়ে ফেলতে পারো আমার কমেন্ট বক্সে কেমন হয়েছে তোমাদের রেসিপিগুলো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোমরা অনেক বেশি ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।